হামিংবার্ড এবং প্রজাপতি। বাগানের উপর দিয়ে সূর্য উঠল। রং আর সুগন্ধে ফুলগুলো ফুটে উঠল। হামিংবার্ড ফুলের মাঝখানে দ্রুত উড়ে গেল। প্রজাপতি ধীরে ধীরে ডানা ঝাপটাল। পুকুরের পশুরা আনন্দের সাথে দেখছিল। হামিংবার্ড একটা লাল ফুলের দিকে ছুটে গেল। প্রজাপতিটি একই ফুল ফোটার জন্য হাত বাড়িয়ে দিল। তাদের ডানা একে অপরের সাথে ধাক্কা খাচ্ছিল। হামিংবার্ড দ্রুত প্রজাপতিকে দূরে ঠেলে দিল। পুকুরের পশুরা চুপ করে গেল। প্রজাপতি দুঃখের সাথে একটি পাতার উপর পড়ল। সে যন্ত্রণায় তার ডানা নামিয়ে ফেলল। এবং খোট, আমি শুধু অমৃত চেয়েছিলাম, এবং খোট, সে ফিসফিস করে বলল। হামিংবার্ড একা চুমুক দিল, গর্বিত বোধ করছিল। পুকুর থেকে ভ্রু কুঁচকে উঠল ব্যাঙ। ড্রাগনফ্লাই প্রজাপতির খুব কাছে উড়ে গেল। এবং খোট, তুমি কি ব্যথা পাচ্ছ? এবং খোট, ড্রাগনফ্লাই আস্তে করে জিজ্ঞেস করল। প্রজাপতি চুপচাপ মাথা নাড়ল। এবং খোট, কিন্তু আমি অবাঞ্ছিত বোধ করছি, এবং খোট, সে বলল। ব্যাঙ চিৎকার করে বলল, এবং খোট, এটা অন্যায্য ছিল, এবং খোট। এদিকে, হামিংবার্ড অমৃত পান করতে থাকল। সে তার চারপাশের নীরবতা উপেক্ষা করল। ড্রাগনফ্লাই ভ্রু কুঁচকে তার দিকে তাকাল। এবং খোট, ফেলে দেওয়ার চেয়ে ভাগাভাগি করা ভালো, এবং খোট, সে বলল। পুকুরের মাছটি মৃদু মাথা নাড়ল। হামিংবার্ডের হৃদয় ভারী হতে শুরু করল। সে পাতার উপর প্রজাপতির দিকে তাকাল। তার ডানাগুলো তখনও নিচু হয়ে ঝুলছিল। ব্যাঙ এবং ড্রাগনফ্লাই তাকে সদয়ভাবে পাহারা দিল। হামিংবার্ড অনুশোচনা করতে শুরু করল। সে ধীরে ধীরে প্রজাপতির কাছে নেমে এলো। এবং খোট, আমাকে ক্ষমা করো, এবং খোট, সে যত্নের সাথে বলল। আজ আমি স্বার্থপর এবং অভদ্র ছিলাম। তোমাকে দূরে ঠেলে দেওয়া আমার উচিত হবে না। এবং খোট, দয়া করে ফুলগুলো আমার সাথে ভাগ করে নাও, এবং খোট। প্রজাপতি আবার ডানা মেলে ধরল। সে হামিংবার্ডের চোখের দিকে তাকাল। তার কণ্ঠস্বর নরম কিন্তু উষ্ণ ছিল। এবং খোট, হ্যাঁ, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, এবং খোট, সে বলল। এবং খোট, চলো একসাথে বাগানে উড়ে যাই, এবং খোট। তারা আনন্দের সাথে পাশাপাশি উড়ে গেল। উজ্জ্বল ডানা নিয়ে ড্রাগনফ্লাই তাদের সাথে যোগ দিল। লিলির প্যাড থেকে ব্যাঙ হাততালি দিল। পুকুরের পশুরা আনন্দে উল্লাস করল। বাতাসের সাথে ফুলগুলো দুলছিল। একসাথে তারা অনেক ফুল থেকে পান করল। কেউ আর ধাক্কা দেয়নি বা লড়াই করেনি। বাগানটা হাসিতে ভরে গেল। হামিংবার্ড এবং প্রজাপতি প্রতিটি ফুল ভাগ করে নিল।
ক্ষমা বাগানটিকে আরও উজ্জ্বল করে তুলেছিল।